হয়ে যাচ্ছে ইংলিশটা যে ম্যাচটা বের করে নিয়ে যাওয়া যাচ্ছে। ঠিক তারা রাউন্ড অফ উইকেট বেন স্টোকসের জন্য সোজা ব্যাটে পাঞ্চ করেছেন, মিস করলেন বোলার। তবে লঞ্চ থেকে যতক্ষণ ফিল্ডিং হলো একটি রান অবশ্য পাবেন ওই বেন স্টোকস। জমির উপরে খেলেছিলেন, সেটাই ঠিকসানা ডান দিকে হাতটা বাড়িয়েছিলেন কিন্তু করতে পারেননি। সমীকরণটা কি দাঁড়ানো তাহলে করতে হবে 19 22। টি-20 বিচারে খুব সহজ একটা সমীকরণ। স্যাম কারেন্ট স্ট্রাইকে থাকবেন ঠিকসানার বিরুদ্ধে 22 বল থেকে প্রশ্নের জবাব আমরা কিন্তু ইংল্যান্ড তারা মোটামুটি এক পা দিয়ে চলেছে। টেলিটক স্কোর আপডেট 123 পাঁচ উইকেটে ইংল্যান্ড 16 ওভার 3 বলের খেলা শেষে। টেলিটকে 25 জিবি ডেটা মাত্র 159 টাকায়। 22 বলে 19 এই সমীকরণ নিয়ে আসছেন মাইস ঠিকসানা ওভারের পরের বল স্যাম কারেন্টের জন্য আলতা একেবারে স্কোয়ার লেগে বলটা রেখেই একবারের জন্য জায়গা ঠিক তাই। আরো একবার জানিয়ে বলতে পারি গ্রুপের শেষ ম্যাচ, গ্রুপ 2 এর শেষ 3টা ম্যাচ আমরা দেখবো। সকাল ভোর 6টায় সাউথ আফ্রিকা নেদারল্যান্ডসের সাথে খেলবে, তারপরে সকাল 10টায় বাংলাদেশের খেলা পাকিস্তানের সাথে, ইন্ডিয়া জিম্বাবুয়ের সাথে খেলবে। সেই ম্যাচটা অনুষ্ঠিত হবে দুপুর 2টা বাংলাদেশ টাইম। এবং কালকে এই গ্রুপের খেলা কিন্তু শেষ হবে। কমে আসলো, ইংল্যান্ড কিন্তু জয়ের কাছে পৌঁছে যাচ্ছে এবং কালকে যে 3 ম্যাচ তারপর কিন্তু আমরা জানতে পারবো। বিশেষ করে প্রথম ম্যাচটা খুব ইম্পর্টেন্ট, সেটা পরে কিন্তু জানা যাবে সেমিফাইনালে একটা চলে গেছে। কিপার টপ করছিলেন ডট বল। এই সময় ডট বল আদায় করাটা খানিকটা মোরাল ভিক্টরি বলতে হবে শ্রীলঙ্কার জন্য। তবে ম্যাচ তো তারা জিততে পারছে না। 20 বল থেকে 17 করেছে ইংল্যান্ড। ঠিকঠাক ভাগ্য ভালো বলতে হবে। পরের বল এবার লেগ স্টাম্পের মধ্যে অঞ্চলে দুজন ফিল্ডার করছেন, মানে বোঝাই যাচ্ছে একাধিক রান হচ্ছে। রান কিন্তু দুটো এলো, আগের ওভার একটা আগের বলটা এবার এখানে দুটো রান পেয়েছেন। পঁচিশ জিবি টাকা মাত্র 159 টাকায়। স্কোরটা যদি শ্রীলঙ্কার 141 গ্রাম 159 কিন্তু একটা ফাইট দিতে পারছে এই মুহূর্তে। আবারও ঘুরে ফিরে সেই ডেথ ওভার যে শ্রীলঙ্কার ব্যাটিং এর যে দৈন্যদশা, সেটার একটা আফসোস করে যায়। তবে ইংলিশদের যে উদযাপন সেটা কিন্তু থামানোই যাচ্ছে না। বেশ উচ্ছ্বসিত তারা, সেমিফাইনাল খেলবে। ওভারের পরের বল ঠিক সামনে অস্টাম্পের বেশ খানিকটা বাইরে টেনে একটা শট খেলতে চ্যালেঞ্জ করছে, তবে একেবারেই মিস টাইম। কাভারে ফিল্ডিং ডট বল 18 বলে 15 রান করেছে ইংল্যান্ড। মুখের ক্যান্সারের ভ্যাকসিন প্যাপিলোভ্যাক। প্রতি বছর দেশে প্রায় 11,000 নারী জরায়ু মুখের ক্যান্সারে মারা যায়। 9 থেকে 45 বছর বয়সে সকল সুস্থ নারী প্যাপিলোভ্যাক ভ্যাকসিন নিয়ে জরায়ু মুখের ক্যান্সার প্রতিরোধ করতে পারে। জনস্বাস্থ্যের দেখা যাচ্ছে চলে গেছে দ্বিতীয় দলকে আজকে এই ম্যাচে, কারণ ইংল্যান্ড জিতে গেলে অস্ট্রেলিয়াকে বিদায় নিতে হবে। মাত্র 15টা রান দরকার ইংল্যান্ডের এই ম্যাচ জিততে হলে। বল বাকি আছে 8টা, খুব সহজ। স্যাম কারেন্ট ব্যাটিং হারবেন, নাহিরও এসছেন আউটসাইড অফ স্টাম্প অনরাইট করেছিলেন। কাস্টম সানাকা কিন্তু উত্তর ছিলেন ভালো ট্রেনিং করলেন। বল আদায় করে নিয়েছেন সেক্ষেত্রে লাহিরু কুমার, যিনি এর আগ পর্যন্ত ভালোই বল করেছেন। শ্রীলঙ্কা দলের সবচেয়ে গতিসম্পন্ন বোলার। চেষ্টা তার উইকেটটা তুলেছেন, তাকে বল করেছেন 15 রানে একটা উইকেট। ওভার দ্য উইকেটে আসবেন স্যাম কারেন্টের বিরুদ্ধে। 18তম ওভারে দ্বিতীয় বল লাহিরু কাটলেন্সের বল ট্যাপ করেছেন থার্ড ম্যানে। ফিল্ডার প্রস্তুত, হাতা রাখলেন, চমৎকার ফিল্ডিং। আরো একটা ডট। রান এবং বলের মধ্যে যে গ্যাপটা ছিল সেটাকে কমিয়ে আনার চেষ্টা করছেন লঙ্কানরা। কোনোভাবেই হারের আগে হেরে যাওয়া নয়, এটা শ্রীলঙ্কার সঙ্গেই সবসময় জড়িয়ে নেওয়া যায়। 16 বল থেকে 15 সেটাই আসলে তাদের নিয়ে এই ম্যাচ থেকে হারানোর সেই কারণেই বোধহয় অনেকে রিল্যাক্স তারা। বাবার কিছুই নেই, তবে ম্যাচটা জিততে পারলে নিশ্চয়ই একটা আনন্দ নিয়ে তারা ফিরতে পারতেন। 15 রান দরকার 16 বল থেকে। সিডনিতে আজকে প্রচুর দর্শক এসেছে, আজ শনিবার, সেটাও একটা কারণ হতে পারে। লাইন যাচ্ছেন এবার কিন্তু ব্যাক অফ লাইনে তাপিও যাবে, সেটিকে পয়েন্টে পুশ করেছিল। আমারও কিন্তু ফিল্ডার বরাবর যাওয়া হয়। আরো একটা ডট বল, টানা ফিল্ডার দল
অলমোস্ট একটু তো চাপে পড়লেই নিশা এখন কিন্তু সমীকরণ 15 হয়ে গেছে। শ্রীলঙ্কান সমর্থকরা একটু ছেড়ে উঠে দাঁড়িয়েছে। এখন তাদের মনে হচ্ছে সুযোগ থাকলেও থাকতে পারে। এবং শ্রীলঙ্কার সমর্থকরা যত যারা রয়েছেন আমার মনে হয় এখানে অনেক অস্ট্রেলিয়ানরাও রয়েছেন যারা শ্রীলঙ্কার জার্সি পরে বসে আছেন, কারণ তাদেরও প্রয়োজন শ্রীলঙ্কার এই জয়টা। তাহলে স্বাগতিক দেশ হিসেবে অস্ট্রেলিয়া তারা কিন্তু কোয়ালিফাই করতে পারবে না। এই যে আইসিসি টি20 বিশ্বকাপের অষ্টমাত্র অস্ট্রেলিয়া কিন্তু প্রথমবারের এরকম বিশ্বকাপের আয়োজন। স্বাগতিক দেশ জিতে দিয়েছে কিছু বরফ লাগানো এই অস্ট্রেলিয়ার সঙ্গে তারাই কি বাদ করে যাবে কিনা। পরের বলটা করলেন লাগানো একেবারে বডি লাইন বরাবর, তবে স্যাম কারেন একটা চালাকি করলেন সেখানে ব্যাকফুটের থেকে একদম শেষ মুহূর্তে ব্যাটটা পেতে দিয়েছেন, রান ডাউন করলেন বলটা থার্ড ব্যাটে একটা রান নিয়ে একটা স্বস্তির রান নিয়েছেন মনে হয়। স্টোকসকে স্ট্রাইকটা দিয়ে বলছেন যে আমি আমার দায়িত্বটা পালন করলাম, 14 বল থেকে 14 প্রয়োজন, তুমি বেন স্টোকস তুমি পারবে। ঠিক তাই 3টা বল তো ডট দিয়েছি আমি, সেই জায়গা থেকে যাক এখন রানে বল এই অবস্থায় একটু তো চাপে একটু উত্তেজনা, দর্শকরাও কিন্তু উল্লসিত দেখা যাচ্ছে, প্রচুর শ্রীলঙ্কার দর্শক সেখানে এসেছেন, তারা কিন্তু এখনো খুশি যে হ্যাঁ হ্যাঁ সুযোগ একটা থাকতে পারে। তবে এই প্রান্তে কিন্তু বেন স্টোকস তিনি জানেন আসলে তিনি জানেন কোন জায়গা থেকে ম্যাচ বের করতে হয়, যাবেন একত্রে ততটা উঁচু হয়নি বলটা আবারও অবড্রাইভ করেছেন, কিন্তু কিন্তু বলে তেমন জোর ছিল না, একটা বেশি রান পাবেন না। ইংলিশটাও কিন্তু একটু চাপের মধ্যে পড়েছে, একটা রান পেল এবং এর সাথে 129 রান করেছে ইংল্যান্ড, কিন্তু স্কোর আপনি সেটাই বলছে 129 পাঁচ উইকেট হারিয়ে তিনি যত 25 জিবি টাকা মাত্র 159 টাকায় 13 বল থেকে 13 প্রয়োজন বল ইকুয়েশন এবং স্ট্রাইকিং এর আবারও সেই স্যাম কারেন যিনি ওভারে প্রথম 3টা বল ডট অর্জন করেছে, দেখা যাচ্ছে একটা সিঙ্গেল নিতে পারেন কিনা। সিঙ্গেলটা না নিলেও চলবে, হয়তো পরবর্তী ওভারের স্ট্রাইকটা পাবেন। শ্রীলঙ্কার জন্য আরো একটা ইকুয়েশন মেলানোর ব্যাপার হবে যে কারা কারা পরবর্তী 2 ওভার বল করতে আসবে। এখনো কিন্তু সুযোগ শেষ হয়ে যায়নি, এই অবস্থা থেকে অনেক ম্যাচ ঘুরতে দেখেছি আমরা এবং একটা উইকেট পড়লেই চাপটা কিন্তু আরো বেড়ে যেতে পারে ইংল্যান্ডের জন্য। অনেকটা সময় নিচ্ছেন রাহিল কুমার বোলিং মার্কের শেষ প্রান্তে দাঁড়িয়ে ফিল্ডারদের অবস্থান ঠিক করে দিচ্ছেন, অর্থাৎ হালকা বেড়ে দিচ্ছেন। শেষ বলটা নিয়ে আসছে ওভারে 18তম ওভারে শেষ বল উইকেটে রাহিল কুমার প্রচুর ফুল শট রাইটের উপর দিয়ে বল আসছে সীমানার দিকে। কি করলেন তিনি, একেবারে 3টা বল ডট দিয়েছিলেন, আরো একটা ডট দিলেন, তবে এটা আরো বেশি বিপজ্জনক। উদ্দেশ্য ছিল একটা 6 হাঁটিয়ে ম্যাচটা এখানেই শেষ করে দেবেন, তবে পারলেন না ঠিক পারলেন সীমানায় দাঁড়িয়ে টিকিয়ে রেখেছেন 11 বল থেকে 6 রানে খুবই অকার্যকর একটা ইনিংস খেলেছেন নতুন একটা নাটকের জন্ম হতে পারে এই মুহূর্তে, তবে নতুন যতক্ষণ